আজকে আপনাদের মাঝে 18,500 টাকার একটি বিল নিয়ে কথা বলবো। এখানে প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেল কোর i5 4th জেনারেশন 4570 মডেল, 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়ছে মাত্র 2000 টাকা কুলিং ফ্যান সহ। এখানে আমরা র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR3 8GB 1600 MHz এর 2 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা। আপনারা তো আমরা দেখতে পাচ্ছেন এখানে SSD হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের 256GB SATA একটি SSD SK150 মডেল। প্রাইস পড়ছে মাত্র 2000 টাকা, 3 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর দেখতেছেন একটি গিগাবাইট ব্র্যান্ডের H81 DS2 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি 4800 টাকা প্রাইস পড়ছে, ওয়ারেন্টি থাকবে 3 বছর। একটি চমৎকার একটি ক্যাসিং রেখেছি সাইডে টেম্পার গ্লাস সহ গেম ভ্যালি ব্র্যান্ডের মাত্র 3000 টাকায়। পুরো মনিটর হিসেবে রেখেছি 19 ইঞ্চি ইউনিভিশন ব্র্যান্ডের মনিটর, 1 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। প্রাইস পড়ছে মাত্র 4500 টাকা। টোটাল সেটআপটির প্রাইস পড়বে মাত্র 18,500 টাকা। আজকের বিলটি নিতে পারবেন আরওয়ান ইলেকট্রনিক্স থেকে।